স্থানীয় সময় ভোররাত 3:30, 6.2 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল ইতালি। ঘুমন্ত মানুষগুলোর ওপর নেমে এলো ভয়ঙ্কর বিপর্যয়। ধসে পড়ে ভবনসহ বিভিন্ন স্থাপনা, বাড়তে থাকে নিহতের সংখ্যা। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে অনেকে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী ভূমিকম্পের উৎপত্তিস্থল দক্ষিণের পেরুগিয়া শহর থেকে 76 কিলোমিটার দক্ষিণ পূর্বে। ভূপৃষ্ঠ থেকে গভীরতা 10 কিলোমিটার। এর 1 ঘন্টার মাথায় আবারও 5.5 মাত্রার ভূমিকম্প। থেমে থেমে কয়েক দফায় চলে আফটারশক। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে পাহাড়ি শহর আমিত্রাসে। শহরটি প্রায় অর্ধেকেরও বেশি অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনেকেই চাপা পড়ে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ভূমিধস ও সেতু ভেঙে পড়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শহরটি। এছাড়া আকুমলি, পোস্তা ও আরকোয়েটা ডেল ট্রন্টো শহরেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উৎপত্তিস্থল থেকে 150 কিলোমিটার দূরে হলেও কম্পন অনুভূত হয় ঐতিহাসিক শহর রোম ও ভেনিসেও। তবে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এরই মধ্যে উদ্ধার কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। বিভিন্ন শহরে পাঠানো হয়েছে হেলিকপ্টার। দুলি মল্লিক, 21 টেলিভিশন।